বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। নিয়ে চলে এলাম এই চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা তো অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে নিয়েছো। তো ভিডিও শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি আজকে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমি আমার নাম্বারে একটু ফোন করছি, একটা আলাদা ফোন দিয়ে। Please pick up the phone. Someone is calling you. Partha, please pick up the phone. Someone is calling you. Partha, please pick up the phone. Someone is calling you. তো বন্ধুরা দেখতে পেলে আমার নাম্বারে যখন ফোনটা এলো কত সুন্দর একটি আমার নাম দিয়ে, এছাড়া পিছনে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছিল। তো এটি তোমরা সকলেই করতে পারো, তোমাদের নাম দিয়ে তোমরা যে কোনো নাম সেট করে রাখতে পারো এইভাবে। তো শুধু এইরকম নাম আর শুধু এইরকম গান দিয়ে না, তোমরা অনেক রকম গান দিয়ে পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে এরকমভাবে তোমরা লাগিয়ে রাখতে পারো। তো সেটি তোমরা কীভাবে করবে সেটা আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তো চলো বেশি কথা না বলি আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিও স্টার্ট করার আগে একটাই অনুরোধ, যদি তোমরা আমার চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটি করার জন্য তোমাদের কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না, তোমরা তোমাদের ফোনে ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করে নেবে। তো আমি আমার ফোনে ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করে নেব। তারপরে সার্চ বক্সে সার্চ করবে, আমি যেভাবে সার্চ করছি সার্চ করবে FDMR, তোমরা সবাই FDMR লিখে সার্চ করে দেবে। তো আমি যেভাবে সার্চ করছি FDMR, তারপরে দেখতে পাচ্ছ তোমাদের ফার্স্টে এই অপশানটি এখানে চলে আসছে। তো তোমার প্রথমে যে লিঙ্কটি আছে এখানে তোমরা ক্লিক করবে। তো আমি তোমাদের সুবিধার জন্য লিঙ্কটা তোমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে ক্লিক করে এখানে চলে আসতে পারো। তারপরে এখানে দেখতে পাচ্ছি একটি সার্চ বক্স এখানে শো করছে। তারপরে এই সার্চ বক্স এখানে সার্চ করে তোমাদের যে নামটা এখন রাখতে চাইছে সেই নামটা শো লিখে দেবে। তো এখানে আমি আমার নামটা লিখে দিচ্ছি পার্থ। তো আমার নামটা লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ সার্চ বক্স, এই সার্চ অপশন তোমরা সার্চ করে দেবে। সার্চ করে দেওয়ার পর দেখতে হবে এখানে অনেক রকম তোমাদের নামের চলে আসবে। দেখতে পাচ্ছ আমি তোমাদের একটা করে শুনিয়েছি। তো ফার্স্ট এটা এখানে লেখা আছে পার্থ প্লিজ পিক আপ দ্য ফোন, সামওয়ান ইজ কলিং ফর ইউ। তো এটাতে আমি ক্লিক করি, তারপর দেখতে হবে গানটি আমি শুনি দেখিয়ে দিচ্ছি এটি কেমন হবে। এখানে অনেক রকম তোমরা ইফেক্ট পেয়ে যাবে, অনেক রকম তোমরা বিভিন্ন রকম মিউজিক পাবে। তো আমি এটা দেখিয়ে দিচ্ছি প্লে করে এটি। তারপর এরকম চলে আসবে, তারপর এখানে ক্লিক করে এরকম একটি অপশান শো করবে। তারপর একটু নিচে আসবে, নিচের পর দেখতে হচ্ছে একটি অপশান শো করছে ডাউনলোড। তোমার ডাউনলোড এটা এখানে তোমরা ক্লিক করবে, তারপর তোমরা সংটা শুনতে পাবে। তারপর একটু ওয়েট করো, একটু নেট স্লো চলছিল। Partha, please pick up the phone. Someone is calling you. Partha, please pick up the phone. Someone is calling you. তো বন্ধুরা দেখতে পেলে এই গানটি কেমন হলো। তো তারপর আমি আরেকটি গান প্লে করে দেখাচ্ছি। তারপরে নিচে আসবো, তারপরে দেখছো এখানে লেখা আছে পার্থ তোমার ফোন এসেছে প্লিজ ফোনটা তোলো। তো এটিতে ক্লিক করি, এটিও তোমরা শুনিয়ে দিচ্ছি। তারপর যেরকম দেখালাম তোমার নিচে এখানে ডাউনলোড অপশানে চলে আসবে। তুমি ডাউনলোডটা খুঁজে নেবে, ডাউনলোড এখানে তোমার ডাউনলোডে ক্লিক করবে। তোমার ডাউনলোড আমি ক্লিক করে দিলাম, আমি ডাউনলোড এখানে ক্লিক করছি। তারপরে গানটা এখানে প্লে হবে, শোনো সবাই। পার্থা তোমার ফোন এসেছে প্লিজ ফোনটা তোলো। পার্থা তোমার ফোন এসেছে প্লিজ ফোনটা তোলো। তো এরকমভাবে তোমরা অনেক রকম পেয়ে যাবে। আমি শুধু জাস্ট দুটো দেখালাম, এরপর পিছনে অনেক রকম ব্যাকগ্রাউন্ড মিউজিক, ব্যাকগ্রাউন্ড গান বিভিন্ন রকম তোমরা পাবে, আর তার সাথে তোমাদের নামটা শো করবে। এখানে দেখতে পার্থ আপকো ফোন আছে, অনেক রকম তোমরা পাবে বিভিন্ন রকম, যেটি তোমাদের পছন্দ হবে সেটি তোমরা সিলেক্ট করে নেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি তোমাদের যে কোনো একটা ফার্স্ট এটা সিলেক্ট করে দেবো। তো আমি যে পার্থ প্লিজ পিক আপ ইউর ফোন, তো আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। তো এটি তোমরা কীভাবে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তোমরা ওখানে ওটার উপরে ক্লিক করবে, তারপর যেরকম নিচে আসছিলো যেখানে ডাউনলোড অপশন দেখাচ্ছিলো, তো আবার ডাউনলোড ওখানে ক্লিক করে দেবে। তো আমি এখানে আসলাম, এখানে ডাউনলোড ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছি এখানে একটা অপশন, তো আমি সাউন্ডটা কমিয়ে দিলাম। তারপরে পাশে দেখা একটা 3 ডট অপশান আছে, দেখতে পাচ্ছ এখানে পাশে একটা 3 ডট অপশান শো করছে। তোমরা এর উপরে 3 ডটের উপরে ক্লিক করে দেবে। তো যখন এই 3 ডটের উপরে ক্লিক করবে তোমাদের এখানে ডাউনলোড অপশান চলে আসবে। তো আমি দেখিয়ে দিচ্ছি এই 3 ডটের উপর ক্লিক করে। তো এই 3 ডটের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছি ডাউনলোড। তো আমি যদি এখানে ডাউনলোডে ক্লিক করি গানটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি এখানে ডাউনলোড কন্টিনিউতে মেরে দেবো। দেখতে পাচ্ছি ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটি নোটিফিকেশন চলে এসে ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছ উপরে নোটিফিকেশন চলে এসে ডাউনলোড হয়ে গেছে। তারপর তোমার ফোনে যেখান থেকে রিংটোন সেট করো, তোমরা সকলেই জানো, তোমার সেটিং দিয়ে চলে যাবে, সেটিং দিয়ে যেখান থেকে রিংটোন সেট করো সাউন্ড সেটিংয়ে, তোমরা এটা সকলেই জানো, এটা আশা করি দেখাতে হবে না। তোমরা ওখান থেকে তোমাদের মিউজিকটি সেট করে নেবে। তো আমি সেট করে নেবো, এখান থেকে সাউন্ডে চলে আসবো, সাউন্ডে এসে ওখান যেখান থেকে সেট করে সেভাবে সেট করে নেবে। তোমার সেট করা আছে, আমার সেট করা লাগবে না, তো তোমরা প্রত্যেকে সেট করে নেবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবে আর বন্ধুকে শেয়ার করে দেবে। তো দেখা হবে কোনো পরবর্তী ভিডিও, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।